वेलकम टू माय चैनल अरिजीत स्टाडी आईक्यू। तो फ्रेंड्स, आमी 1000 कोश्चेनर जे एमसीक्यू चालू करेछिलाम हिस्ट्री, तारी कंटिन्यूएशन चलछे। एवं फ्रेंड्स, तुम्हारा जरा चैनले नतून तारा अवश्य चैनल टीके सब्सक्राइब करे बेल आइकन प्रेस करे दाओ। एर फले जखनी आमी कोनो भिडियो आपलोड करब तार नोटिफिकेशन तुम्हारा अटोमेटिकली पे जाबे। ओके, तो फ्रेंड्स तुम्हारा जरा एखो हमार फेसबुक ग्रुप एवं व्हाट्सएप ग्रुपर साथे जुक्त होनी तारा अवश्य गिए डिस्क्रिप्शन बॉक्स एक बार चेक कर नियो, सेखाने तार लिंक पे जाबे, अवश्य तुम्हारा जुक्त हो जेते पारो। तो फ्रेंड्स चलो आज के प्रथम क्वेश्चन शुरू करा जाक। 280 द सिख गुरु एक्जिक्यूटेड बाय द मुगल एम्पायर औरंगजेब वाज। देखो औरंगजेब कौन सिख गुरु के हत्या करेछिलेन, राइट आंसर हो जाबे तेज बहादुर। तेज बहादुर के तिनी प्रथमे क्रूसिफाइड करार पड़े द्विखंडित कर दिएछिलेन, ठीक है, खूब खराब भावे हत्या करेछिलेन। नेक्स्ट 281 द सतनामी रेबेलियन टुक प्लेस ड्यूरिंग द रेन अफ मुगल एम्पायर, राइट आंसर हो जाबे औरंगजेब। देखो सतनामी रेबेलियन किन्तु औरंगजेबेर समय किन्तु होयेछिलो। नेक्स्ट 282 द टाइटल राजा वाज कन्फार ऑन राजा राममोहन रॉय बाय द मुगल एम्पायर, राइट आंसर हो जाबे अकबर टू। ओके, देखो राजा राममोहन रॉयर जे राजा उपाधिटा छिलो माने कौन मुगल सम्राट सेटा प्रदान करेछिलेन, राइट आंसर हो जाबे अकबर टू, द्वितीय अकबर। ओके, नेक्स्ट 283 हू ऑर्गेनाइज्ड द काउंसिल ऑफ बड़ो भाई, राइट आंसर हो जाबे नाना फड़नवीस, खुबी इम्पोर्टेंट। देखो ये द काउंसिल ऑफ बड़ो भाई एटा की छिलो, द काउंसिल वाज नानाज मास्टर माइंड प्लान टू प्रोटेक्ट माधवराव टू। तो एटाई देखो माने एटा एकटा प्लानिंग छिलो, ठीक आछे, ये काउंसिल अफ बड़ो भाई ये किन्तु एक नाना फड़नवीस एक प्लान छिलो कि ना टू प्रोटेक्ट माधवराव टू। नेक्स्ट 284 की हो जाबे, रंजीत सिंह वाज अ लीडर ऑफ, राइट आंसर हो जाए रंजीत सिंह कोथाकार लीडर छिलेन, राइट आंसर हो जाए सुकेर चाकिया मिसल। देखो सुकेर चाकिया मिसल किन्तु एक जगार नाम, अनेक पुरानो जगार नाम, सेखानकार राजा किन्तु छिलेन बा सेखानकार लीडर छिलेन रंजीत सिंह, एटा तोमरा मने रखो। नेक्स्ट 285 टोडरमल इज एसोसिएटेड उइथ द रेवेन्यू सिस्टेम नोन एज। देखो टोडरमल अकबरের समय जे टोडरमल जे रेवेन्यू सिस्टेमের সাথে যুক্ত ছিলেন সেটা কি হয়ে যাবে, জাপ্তি। ওকে, নেক্সট 286 হু ইন্ট্রোডিউস দো আপসা সি আসপা সিস্টেম, राइट आंसर हो जाए जहांगीर। जहांगीर इंट्रोड्यूस्ड दो अस्पा सी अस्पा सिस्टम। ओके, नेक्स्ट इटा खूब ही इम्पोर्टेंट किन्तु छिलो, दो अस्पा सी अस्पा इटा एक सिस्टम जेटा जहांगीर इंट्रोड्यूस करे छिलो। नेक्स्ट 287 द ऑफिशियल लैंग्वेज ऑफ मुगल एम्पायर वाज, राइट आंसर हो जाए पार्सियन। पार्सी भाषा किन्तु मुगल एम्पायर कथा बोलतें, ठीक है, सेटा किन्तु ऑफिशियल लैंग्वेज छिलो। नेक्स्ट 288 द रिमेन्स ऑफ विजयनगर एम्पायर
ক্যান বি ফাউন্ড ইন, দেখো বিজয়নগর যে এম্পায়ার ছিল তার রিমেন্স মানে তার তার যে উপস্থিত এটা কোথায় পাওয়া গেছে, না হাম্পিতে পাওয়া গেছে, ওকে, হাম্পি একটা জায়গার নাম, সেটা সেখানে বিজয়নগর এম্পায়ার যে অস্তিত্ব সেটা কিন্তু পাওয়া গেছে। ওকে নেক্সট 289, দ্য ফার্স্ট মুসলিম ইনকারশন অন ডেকান মানে দক্ষিণে অকার ডিউরিং দ্য রেন অফ, রাইট অ্যান্সার হয়ে যাবে জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজির সময় কিন্তু প্রথম মুসলিমদের আক্রমণ দক্ষিণে মানে সাউথ ইন্ডিয়াতে কিন্তু ঘটেছিল, ডেকান মানে হচ্ছে দক্ষিণে, ঠিক আছে, জালালউদ্দিনের সময় কিন্তু ঘটেছিল। নেক্সট 290, হুইচ সুলতান অফ স্লেভ ডাইনাস্ট্রি ওয়াজ নট আ স্লেভ, দেখো স্লেভ ডাইনাস্ট্রির কোন সুলতান একজন ভৃত্য ছিলেন না, রাইট অ্যান্সার হয়ে যাবে রাজিয়া। ওকে নেক্সট, ডিউরিং হুজ রুল ওয়াজ দ্য জাপ সিস্টেম অফ রেভিনিউ সেটেলমেন্ট ইন্ট্রোডিউসড, দেখো কার সময়ে, এই যে একটু আগে পড়েছে জাপ্তি সিস্টেম, একটু আগে পড়ালাম টোডরমল হেড ছিলেন, ঠিক আছে, দেখো একটু আগে আমি তোমাদের পড়ালাম, দেখো ডিউরিং হুজ রুল ওয়াজ দ্য জাপ্তি সিস্টেম অফ রেভিনিউ সেটেলমেন্ট ইন্ট্রোডিউসড, রাইট অ্যান্সার হয়ে যাবে আকবর। ওকে নেক্সট 292, হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ বাহমনি ডাইনাস্ট্রি, বাহমনি ডাইনাস্ট্রির ফাউন্ডার কে ছিলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে আলালউদ্দিন হাসান বাহমান শাহ। ওকে নেক্সট 293, হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ দিল্লি সুলতানেট, দেখো রাইট অ্যান্সার হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক, দিল্লি সুলতান বংশের কিন্তু প্রথম রাজা কিন্তু তিনি ছিলেন, তিনি হচ্ছে ফাউন্ডার ছিলেন, ঠিক আছে, দিল্লি সুলতানের বংশের তিনি কিন্তু ফাউন্ডার ছিলেন কুতুবুদ্দিন আইবক, তিনি স্লেভ ডাইনাস্টির একজন রাজা ছিলেন। ওকে নেক্সট 294, হোয়ার ওয়াজ দ্য টম অফ জাহাঙ্গীর সিচুয়েটেড, হোয়ার ওয়াজ দ্য টম অফ জাহাঙ্গীর সিচুয়েটেড, রাইট অ্যান্সার হয়ে যাবে লাহোরে, জাহাঙ্গীরের যে টম মানে হচ্ছে তোমার স্মৃতিসৌধ যেটা, যেখানে তিনি মারা গিয়েছিলেন, ঠিক আছে, জাহাঙ্গীরের যে টম সেটাকে কী বলে আমি ঠিক বলতে পারছি না বাংলায়, কফিন তোমরা সেটা বলতে পারো, কফিন বলতে পারো, ঠিক আছে, মার্বেলের যে কফিন সেটা কোথায় অবস্থিত ছিল, রাইট অ্যান্সার হয়ে যাবে লাহোর, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকবার কিন্তু এসেছে পরীক্ষায় এসেছে, হোয়ার ওয়াজ দ্য টম অফ জাহাঙ্গীর সিচুয়েটেড, রাইট অ্যান্সার হয়ে যাবে লাহোর, তোমরা বুঝে নাও। নেক্সট 295, নেম দ্য মারাঠা লিডার হু পুট ফরওয়ার্ড দ্য আইডিয়া অফ ফাউন্ডিং হিন্দু এম্পায়ার বিফোর দ্য মারাঠাস, রাইট অ্যান্সার হয়ে যাবে শিবাজি, দেখো মারাঠাদের আগে যিনি হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য আইডিয়ার কথা বলেছিলেন তিনি হলেন শিবাজি, ছত্রপতি শিবাজি। ওকে নেক্সট 296, হাউ মেনি টাইমস ডিড সুলতান মাহমুদ অফ গজনি ইনভেড ইন্ডিয়া, রাইট অ্যান্সার হয়ে যাবে 17, 17 বার কিন্তু ভারত আক্রমণ করেছিলেন গজনি। নেক্সট 297, ইন হুইচ ইয়ার ডিড মোহাম্মদ বিন কাসিম কঙ্কার সিন্ধ, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধ কঙ্কার করেছিলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে 712 AD,
712 এডিতে খ্রিস্টপূর্বাব্দে কিন্তু তিনি কিন্তু সিন্ধ আক্রমণ করেছিলেন এবং জয়লাভ করেছিলেন, কনকার করেছিলেন, ওভারকাম করেছিলেন। নেক্সট আবার দেখো একই কোশ্চেন এসেছে, 298, হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ স্লেভ ডাইনাস্ট্রি? রাইট অ্যান্সার হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক, একটু আগেই কিন্তু আমি বললাম। নেক্সট 299, হু ওয়াজ জালালউদ্দিন মঙ্গাবার্নি? রাইট অ্যান্সার হয়ে যাবে রুলার অফ খোয়ারিজম অর খিবা, ঠিক আছে, তিনি খোয়ারিজম অর খিবার রুলার ছিলেন জালালউদ্দিন মঙ্গাবার্নি। নেক্সট 300, হু ইনভাইটেড বাবর টু ইনভেড ইন্ডিয়া? তো ফ্রেন্ডস একটা কথাই তোমাদের রিকোয়েস্ট করব, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে এই অবধি প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, এবং বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে নাও, কারণ তোমাদের জন্য ভিডিও বানাতে অনেকটা সময় লাগে কিন্তু তোমাদের একটা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু 1 সেকেন্ডেরও বেশি টাইম লাগবে না, তো এটাই একটা রিকোয়েস্ট তোমাদের প্রতি। নেক্সট এটা কি বললাম, হু ইনভাইটেড বাবর টু ইনভেড ইন্ডিয়া, মানে কে বাবরকে ইনভাইট করেছিল বা আমন্ত্রণ করেছিল ইন্ডিয়াকে আক্রমণ করার জন্য? রাইট অ্যান্সার হয়ে যাবে দৌলত খান লোদি, দৌলত খান লোদি কিন্তু বাবরকে ইনভাইট করেছিল ইন্ডিয়া আক্রমণ করার জন্য। নেক্সট হোয়াট ওয়াজ দ্য দাম? রাইট অ্যান্সার হয়ে যাবে কপার কয়েন ইন্ট্রোডিউসড বাই শেরশাহ, ওকে, এটা একটা কপার কয়েন ছিল যেটা ইন্ট্রোডিউস করেছিলেন শেরশাহ, ঠিক আছে ফ্রেন্ডস। নেক্সট 302, হুইচ মুঘল এম্পায়ার সাবডিউড দ্য পর্তুগিজ পাওয়ার ইন বেঙ্গল? মানে দেখো কোন মুঘল এম্পায়ার পর্তুগিজ বাংলায় পর্তুগিজদের যে পাওয়ার ছিল সেটাকে ধ্বংস করেছিল বা সাবডিউ করেছিল, মানে ধ্বংস করে দিয়েছিল এটা বলতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে শাহজাহান, খুবই ইম্পর্টেন্ট, অনেকবার এসছে এটা কিন্তু মনে রাখো, এরকম যখন বলবে যে কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের পাওয়ারকে ধ্বংস করেছিলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে শাহজাহান, ওকে। নেক্সট 303, হু ওয়াজ দ্য অথার অব দ্য বুক তারিখ ই ফিরোজ শাহী? রাইট অ্যান্সার হয়ে যাবে জিয়াউদ্দিন বারৌনি, ওকে, তারিখ ই ফিরোজ শাহী কে লিখেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে জিয়াউদ্দিন বারৌনি। নেক্সট হু ওয়াজ নাসিরউদ্দিন চিরাগ? নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? আর সুফি সেন্ট, খুবই ইম্পর্টেন্ট মনে রাখো। নেক্সট 305, হু ওয়াজ দ্য লাস্ট রুলার অব দিল্লি সুলতানেট? রাইট অ্যান্সার হয়ে যাবে ইব্রাহিম লোদি, বাবর তাকে কিন্তু পরাজিত করেছিলেন। নেক্সট হু ওয়াজ বাবর্স মেন অ্যাডভাইসারি ইন দ্য ব্যাটল অফ খানওয়া? রাইট অ্যান্সার হয়ে যাবে রানা সঙ্ঘ, ওকে, রানা সঙ্ঘ ছিলেন বাবরের মেন অ্যাডভাইসারি ইন দ্য ব্যাটল অফ খানওয়া। নেক্সট হুইচ ব্রিটিশ ভিজিটেড জাহাঙ্গীরস কোর্ট? রাইট অ্যান্সার হয়ে যাবে স্যার টমাস রো, স্যার টমাস রো কিন্তু ব্রিটিশ একজন ব্রিটিশ ছিলেন যিনি কিনা জাহাঙ্গীরের দরবারে হাজির হয়েছিলেন। নেক্সট হুইচ মুঘল এম্পায়ার ট্রান্সফার দ্য মুঘল ক্যাপিটাল ফ্রম আগ্রা টু দিল্লি? আগ্রা থেকে দিল্লিতে মুঘল ক্যাপিটালকে কে স্থানান্তরিত করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে শাহজাহান, ওকে। নেক্সট 309, হু ওয়াজ দ্য মুঘল এম্পায়ার ডিউরিং হুজ রেন
নদির শাহ ইনভেটেড ইন্ডিয়া, রাইট অ্যান্সার হয়ে যাবে মোহাম্মদ শাহ। দেখো মোহাম্মদ শাহের সময়ে নদির শাহ কিন্তু ভারত আক্রমণ করেছিলেন। ওকে নেক্সট 310, হু সাকসিডেড মুর্শিদ কুলি খান অ্যাজ দ্য রুলার অব বেঙ্গল। দেখো মুর্শিদ কুলি খাঁকে তিনি সাকসিড করেছিলেন মানে বাংলার নবাব হিসাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে সুজাউদ্দিন। ওকে মানে সুজাউদ্দিন মুর্শিদ কুলি খাঁর পরেই কিন্তু বাংলার নবাব হয়েছিলেন বা বাংলার রুলার হয়েছিলেন বা বাংলার শাসনকর্তা হয়েছিলেন, ভালো বাংলা এটা বলতে গেলে। 311, বাবরনামা ওয়াজ রিটেন বাই, রাইট অ্যান্সার হয়ে যাবে বাবর। এরকম কোশ্চেন আছে, আমি আগের দিন পড়িয়েছিলাম, কোন মুঘল সম্রাট নিজেদের বায়োগ্রাফি লিখেছিলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে বাবর অ্যান্ড জাহাঙ্গীর। ওকে বাবরনামা হচ্ছে বাবর, তুজুকি জাহাঙ্গীরি হচ্ছে জাহাঙ্গীরের। নেক্সট 312, হু ইন্ট্রোডিউসড দিন ই ইলাহি, রাইট অ্যান্সার হয়ে যাবে আকবর। ঠিক আছে, এটা একটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এখানে সব ধর্মের মানুষ কিন্তু এখানে পূজা পেত, এরকম একটা কিছু। ওকে হু ইন্ট্রোডিউসড দিন ই ইলাহি, রাইট অ্যান্সার হয়ে যাবে আকবর। এটা একটা রিলিজিয়াস সম্বন্ধীয়। ঠিক আছে নেক্সট 313, হু রোড তাহাকিক ই হিন্দ, রাইট অ্যান্সার হয়ে যাবে আল বিরুনি। ওকে ফ্রেন্ডস নেক্সট, হু ওয়াজ দ্য লাস্ট ইন্ডিপেন্ডেন্ট রুলার অফ সরি সুলতান অফ বেঙ্গল, রাইট অ্যান্সার হয়ে যাবে গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ। গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন লাস্ট ইন্ডিপেন্ডেন্ট সুলতান অফ বেঙ্গল। ওকে নেক্সট, হুইচ দিল্লি সুলতানস হ্যাড সেট আপ সেপারেট ডিপার্টমেন্ট অফ স্লেভ, ভৃত্যদের জন্য সেপারেট ডিপার্টমেন্ট কিনি যিনি হচ্ছে নির্মাণ করেছিলেন তিনি হলেন ফিরোজ শাহ তুগলক। ওকে নেক্সট 316, দ্য লাস্ট কোশ্চেন, ডিউরিং দ্য রেন অফ হুইচ রুলার চেঙ্গিস খান ইনভেটেড ইন্ডিয়া, রাইট অ্যান্সার হয়ে যাবে ইলতুতমিস। দেখো ইলতুতমিসের সময় কিন্তু চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিল। তো ফ্রেন্ডস, আমি অনেকগুলো কোশ্চেন কিন্তু তোমাদের সাথে ডিসকাস করলাম, দু একটা জায়গায় টাইপিং মিস্টেক আছে। যেমন 315তে দেখো হুইচ দিল্লি সুলতানস হ্যাড সেট আপ আর সেপারেট হবে, টিটা উজ্জ হয়ে গেছে কারণ টাইপিং মিস্টেক, সেপারেট ডিপার্টমেন্ট অফ স্লেভস, ভৃত্যদের জন্য সেপারেট ডিপার্টমেন্ট তৈরি করেছিলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। এই সমস্ত কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ারে এসছে, আমি কিন্তু নিজের মন গড়া কোশ্চেন বানাইনি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলকে, কারণ আমি বলেছি 1000 কোশ্চেন আমি তোমাদের করাবো, এরপরে বিভিন্ন চ্যাপ্টারে 1000 করে কোশ্চেন কিন্তু আমি আমার চ্যানেলে ছাড়বো। তো সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবে না, এবং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে তোমরা যারা যুক্ত হওনি তারা অবশ্যই গিয়ে ডিসক্রিপশান বক্সটা চেক করে নাও। আজকে অনেকগুলো কোশ্চেন তোমাদের করালাম, এইভাবেই কিন্তু আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার করাবো। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।